হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল প্রাপ্তিস কিচেন 2021। আজকের রেসিপিটি হচ্ছে চিকেন ফ্রাই। আর এই চিকেন ফ্রাই রেসিপিটি কিন্তু আমাদের সবার কাছেই প্রায় পরিচিত, কিন্তু এই রেসিপিটি আজকে আমি আপনাদেরকে একটু অন্য স্টাইলে করে দেখাবো। প্রায় অনেকটা ঘরোয়া স্টাইল বললেই চলে। তো চলুন দেখে নিই এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। এখানে আমি রেগুলার কাট করেই চিকেনগুলো কেটে নিয়েছি। আর আজকের রেসিপিটি কিন্তু আমার অনেকটা ঘরোয়া স্টাইলে হবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচের মতো রসুন বাটা, 1 চামচের মতো আদা বাটা, দিয়ে দিয়েছি 1/2 চামচের মতো জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের উপর নির্ভর করে, আপনারা কেমন ঝাল খেতে চান সেটা আপনারা বুঝিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গরম মশলা। এখন আমি এইটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি আগেই বলেছিলাম আজকের রেসিপিটি হবে একটু ঘরোয়া স্টাইলে, একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে আমি চিকেন ফ্রাইটি তৈরি করছি। আর এখানে আমি কোনো সয়া সস বা ফিশ সস ইউজ করছি না, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। এই মশলাগুলো ইউজ করে চিকেন ফ্রাইটা বানালে চিকেন ফ্রাইটা কিন্তু আরও টেস্টি হয়। আর আপনি যদি এই রেসিপিটি বাচ্চাদের বা বড়দেরও তৈরি করে দিতে পারেন, তাহলে ওরা ধরতেও পারবে না এটা আপনি ঘরোয়া কিছু মশলা দিয়ে তৈরি করেছেন। তো এই চিকেনগুলোকে আমি ভালোভাবে কিছুক্ষণের জন্য মিশিয়ে নিচ্ছি। তো এখানে চিকেনগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর মশলাগুলো ভালোভাবে ঢুকে গেছে। তো এখানে আমি 1 ঘন্টা থেকে আরও একটু বেশি রেখেছিলাম। হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন চিকেনে কত সুন্দরভাবে মশলাগুলো ঢুকে গেছে। এখন এতে আমি উপরে কোটিংয়ের জন্য নিয়ে নিয়েছি 1 কাপের মতো ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ইউজ করতে পারেন, তবে আটা থেকে ময়দা দিলেই বেশি বেটার। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। তো এখন এগুলোকে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। এতে যেই লাম্পসগুলো থাকবে তা বেরিয়ে আসবে। তো এখানে আমি ভালোভাবে এগুলোকে চেলে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন আমি এসব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এগুলো ভালোভাবে মেশানো শেষ। এখন আমি একটা বাটিতে কিছুটা পানি নিয়ে নিয়েছি। তো এখন এই আটাতে একটা চিকেন দিয়ে ভালোভাবে চেপে চেপে 2 মিনিটের মতো কোট করে নিব। যত চেপে চেপে আপনার এই চিকেনটাকে কোট করবেন, ততই কিন্তু বাইরের অংশটা অনেকটা ক্রিস্পি হবে। এখন আমি এই চিকেনটাকে পানিতে ডুবিয়ে নিব। আর ডুবিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবো না, আবারও এটাকে তুলে ময়দায় কোট করে নিব। এবারও আমি 3 থেকে 4 মিনিটের মতো এইটাকে চেপে চেপে কোট করে নিচ্ছি। তো ভালোভাবে চেপে চেপে আমি এটাকে কোট করে নিচ্ছি। এখন যে এক্সট্রা ময়দাটা ছিল সেটাকে আমি ঝরে ফেলে দিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটা চিকেন বানিয়ে নিব। এখন এখানে আমি ডুবো তেল দিয়ে দিয়েছি, এতে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, মনে রাখবেন চিকেন ফ্রাই ভাজার সময় কিন্তু আঁচটা একদমই লোতে রাখতে হবে, না হলে কিন্তু দেখা যায় উপরে অংশটা হয়ে গেছে কিন্তু ভিতরটা হয়নি। আমি এই চিকেনটাকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। এখন আরও 15 মিনিটের মতো আমি এটাকে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। যখন দেখবেন চিকেন ফ্রাইটা ভাজা শেষ, তখন দেখবেন তেলে বুদবুদটা কমে এসেছে। আর এই চিকেন ফ্রাইটা আমার ভাজতে মোট 20 থেকে 21 মিনিটের মতো সময় লেগেছে। তো আপনাদেরকে আমি চিকেনটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরে কিন্তু অনেকটা জুসি আর উপরে কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে। সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন।
আর এই চিকেন ফ্রাইটা খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো আপনারা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি এমন নিত্য নতুন রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।